আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে রবিবার রবিবার নভেম্বর মাসের 26 তারিখ। চলে আসছি টুঙ্গি বাজার। অনেক ক্রেতা এবং বিক্রেতার ভিড় দেখতেই পাচ্ছেন। আজকে আপনাদেরকে দেখাবো পাখির মিউটেশন এবং পাখির দাম এবং কি কি পশু পাখি এই হাটে উঠেছে আপনাদেরকে দেখাবো। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যায়। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে টুঙ্গি বাজারে? আজকে আসলে লাভবাগ বাজরিগা ককাটেল আছে নিচে। লাভবাগ দিয়ে শুরু করি নাকি? এখানে দেখতে পাচ্ছি অসংখ্য লাভবাগ রয়েছে ভাই। নাকি বিভিন্ন মিউটিশনের আছে, তো বিভিন্ন মিডিয়া আসলে দাম বলতে গেলে আমার সময় দরকার। এখানে জোড়া 5.5 থেকে শুরু করে 3500 পর্যন্ত আছে। 5.5 থেকে শুরু করে 3500 টাকা আছে। এগুলো কি অ্যাডাল্ট নাকি রানিং আছে, এই জন্যই তো দাম একটু কম বেশি আছে আর কি। অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। সম্পূর্ণ লোক। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, নিচে দেখতে পাচ্ছি অসংখ্য বাজিগার পাখি রয়েছে। রানিং ডিম বাচ্চা করা ভাই, রানিং ডিম বাচ্চা করা না ভাই? জোড়া হলে হলো 700 টাকা। এভারেজে দাম চাচ্ছেন নাকি খুচরা? এভারেজে দাম চাচ্ছি 700 টাকা, খুচরা বা পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। খুচরা কিংবা পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। নিচের কাঁচা আছে, ডায়মন্ড দাম আছে। নিচে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি ভাই। জি, ডায়মন্ড ঘুঘু এগুলো দাম চাওয়া হচ্ছে আপনার 700 টাকা জোড়া ভাই, সম্পূর্ণ অ্যাডাল্ট। সম্পূর্ণ অ্যাডাল্ট না? মাশাআল্লাহ, অসংখ্য ডায়মন্ড ঘুঘু রয়েছে তার কাছে। মাশাআল্লাহ ভাই, ককাটেল গুলা? ককাটেল এগুলা 5,500 টাকা জোড়া, বয়স 6 থেকে 7 মাস। লুটিনো বাজরিকা 1500 টাকা জোড়া, 1200 টাকা রাখা যাবে। লুটিনো বাজিগার না ভাই? 1500 টাকা জোড়া। 1200 টাকা জোড়া ভাই। মাশাআল্লাহ ভাই, মোবাইল নাম্বারটা বলেন। 017 017 57 57 32 32 1826। 1826। ভাই ঠিকানাটা? ঠিকানা মিরপুর 1, ঢাকা। মিরপুর 1, ঢাকা। থ্যাংক ইউ ভাই। জামাগুলোর দাম কত করে যাচ্ছেন ভাই? আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাই কি কি নিয়ে আসলেন আজকে? আজকে খালি পাখি বেবি। পাখির বেবি নিয়ে আসছেন? কি কি পাখির বেবি নিয়ে আসলেন ভাই? কোকাটেলের বেবি। এখানে দেখতে পাচ্ছি অসংখ্য বেবি রয়েছে ভাই ককাটেলের। এগুলো সবগুলো কি হ্যান্ড ব্রিডিং? জি জি। বয়স কতদিন ভাই? বয়স হলো 30 দিন। 30 দিন না? যারা ট্যাম করাতে চায় অবশ্যই নিতে পারবে তো? হ্যাঁ, ট্যামের জন্য পারফেক্ট। ট্যামের জন্য পারফেক্ট। মাশাআল্লাহ, যারা শিকারি করবে এটি দিয়ে করতে পারবে। এখানে এভারেজে দাম কত করে চাচ্ছেন? 2000 টাকা পিস একদম। 2000 টাকা এভারেজে পিস। হ্যাঁ ভাই এখানে দেখতে পাচ্ছেন এটা কি ট্যাম করা? হ্যাঁ, এটা ট্যাম করা। এটা ফুল ট্যাম না? হ্যাঁ হ্যাঁ। বয়স কতদিন ভাই? এটা বয়স 1.5 মাস। নিজে নিজে খাইতে পারে? হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন? 3000 টাকা। 3000 টাকা। আর এখানে একজোড়া জাবা দেখতে পাচ্ছি ভাই। হ্যাঁ, জাবা জোড়াটার দাম কত চাচ্ছেন? 1400 টাকা। 1400 টাকা। বয়স কতদিন ভাই? বয়স 10 মাস। আমার কাছে আরো কি কি দেখতে পাচ্ছি আছে রয়েছে, এগুলো কি কি রয়েছে ভাই? এগুলো হার্নেস আছে, সিরিজ আছে, আর আছে পাখির খাবার। পাখির খাবার? পাখির খাবার কত করে ভাই? এটা খুচরা হলে 200 টাকা। আর যদি পাইকারি কেউ নিতে চায় নিলে আলোচনা সাপেক্ষে না? আর মোবাইল নাম্বারটা বলেন। বাসার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ফোন নাম্বারটা? 0188 0188 58 58 74 74 896। 896। থ্যাংক ইউ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন নিয়ে আসলেন আজকে? এই তো সামান্য কিছু। এখানে যা আছে সব না ভাই? তাহলে লাভবাদ দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ, ব্যাগে দেখতে পাচ্ছি অসংখ্য লাভবাদ রয়েছে ভাই একসাথে। অসংখ্য কই, মাত্র 8 পিস। মাত্র 8 পিস না? মাশাআল্লাহ ভাই, এগুলো দাম কত করে চাচ্ছেন এভারেজে? এভারেজে চাচ্ছি 4500। এভারেজে 4500 না? এখানে আছে কি কি? লুটিনো পিস পেস, অফলাইন, অরেঞ্জ অফলাইন, গ্রিন ফিশার, ব্লু মার্ক। ব্লু মার্ক, ব্লু পিস পেস এটাকে বলা।
ভাই এখানে বেবি দেখতে পাচ্ছি অনেকগুলা। হ্যাঁ, ককাটেল গুলা আজকে কেবল বাপমা থেকে নামানো হয়েছে। দেখেন অন্তরে ওই পোষণ গুলো ছাড়ে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা বাপমা থেকে নামানো হয়েছে। রেড আই বাচ্চা, ওই যে দেখেন, দেখছেন অনেক অ্যাক্টিভ খাবারের জন্য না? হ্যাঁ, মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো যারা পালবে ওদের ফেস চিনবে না, যত কাছে থাকা যায় তত মানুষ আপন হয়। হ্যাঁ হ্যাঁ, এটা এরকম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই, আমার ভালো লাগছে অনেক। ভাই দাম কত চাচ্ছেন? ভাই 2000 টাকা পিস। 2000 টাকা পিস। মাশাআল্লাহ, এইগুলার মানুষ যেটি বেচে আমিও সেই দামে। একটু মাশাআল্লাহ, ভালো দেখা যায়, মাশাআল্লাহ। একটু দাম বেশি তা না, একই। ঠিক আছে ভাই, যে কাস্টমার নিয়ে পালতে পারে। 3 পিস আছে। হ্যাঁ, 3 পিসই দেখার মতো সুন্দর। দেখেন এটা একটু বেশি ছোট, তারপরে এটা লোমগুলো দেখেন একদম পুরা। লোমগুলা অলরেডি ওটা শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ, অনেক খাবারের জন্য অনেক অ্যাক্টিভ। দেখেন চোখগুলা জলজল জলজল করতেছে। রেড আই পুরা। মাশাআল্লাহ, রেড আই। দেখেন তো এটা। ভাই বাকিগুলো একটু দেখান দর্শকদেরকে। আর কি দেখবেন, কোনোর আছে। কোনগুলো দেখান। কোনোরগুলো পিস পড়বে আপনার 4500 টাকা। কোনগুলো 4500 টাকা পিস না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই বয়স কতদিন? এটা বয়স আপনার 25 দিন। 25 দিন। মাশাআল্লাহ, কোনোর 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 দেখে জোড়া আছে না ভাই? না না, এখানে এই বয়সে তো এটা নরমালি বলা যায় না ভাই। এটা তো নরমালি বয়স বলা যায় না, মানে একই ঘরের বাচ্চা বাকি যেগুলো আছে। হ্যাঁ, এটা একবারের বাচ্চা, একটা আলাদা। মাশাআল্লাহ। কোনগুলো দাম কত করে রাখতে পারবেন পার পিস? 4500। 4500। ভাই এগুলো কি ট্যাম্প করা? এখানে দেখতে পাচ্ছি পকাটেলের বেবি, এগুলো হ্যাঁ। ট্যাম্প করা নাকি? এগুলো ছোট বাচ্চা, ঠিক আছে। ছোট বাচ্চা না ভাই? এগুলো হ্যাঁ। নিজে খাইতে পারে নাকি? না না না, নিজে বড় খাইতে হইছে। পারে না, না ভাই? হ্যান্ড বিডিং না? হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে 3টা বেবি দেখতে পাচ্ছি ভাই, দাম কত কত চাচ্ছেন? এগুলো তিনোটা 2000, গেরেগুলো 1500। লাভবার্ডের 2000, গেরে 1500, আর এই লাভবার্ডের বেবিটা এটা 1500। 1500 টাকা। মাশাআল্লাহ। ভাই এটা কি রানিং নাকি? হ্যাঁ, এটা রানিং রানিং। এই জোড়াটার দাম কত চাচ্ছে? জোড়া নাকি? যেটা 5000 টাকা। জোড়া না ভাই? 5000 টাকা না? মাশাআল্লাহ, লটিনোটা মাদি, এই গ্রেটা মেল। লুটিনোটা মাদি, বেটা মেল। মাশাআল্লাহ, পাগল লোক আপনি। ভাই বাজিরাগুলো এভারেজে কত করে দাম চাচ্ছেন? 700 টাকা। বয়স কতদিন ভাই? বয়স রানিং। বয়স রানিং না? আর এখানে একটা ব্লু ফিশার আছে। এখানে একটা ব্লু ফিশার দেখতে পাচ্ছি ভাই। জি ভাই, এটা কি রানিং ভাই? ফুল রানিং। এখানে কালার মল্টিং। মাশাআল্লাহ, বয়স কত? দাম কত চাচ্ছেন? 5000 টাকা। 5000 টাকা। এদিকে ডিম বাচ্চা করা আছে ভাই? ডিম বাচ্চা আমি নেই, কম আমি দিচ্ছি। মাশাআল্লাহ, ডিম বাচ্চা মানুষ তো। ভাই বিক্রির জন্য নিয়ে আসছে। অনেক সুন্দর, মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি অনেকগুলো ককাটেল একসাথে রয়েছে ভাই, এগুলো কি রানিং ভাই? 80% রানিং। 80% রানিং না? হ্যাঁ, এগুলো জোড়া মিলাই দিয়ে কত করে দাম রাখতে পারবেন? জোড়া মিলাইলে আপনি 4500, অ্যালবিনোটা 12000 টাকা। এলজিনিওটা 12,000 আর বাকিটি 4500 না? 4500। মাশাআল্লাহ। এই মোবাইল নাম্বারটা বলেন। 0185 0185 37 37 12 12 83। 83। ভাই ঠিকানাটা? মিরপুর। মিরপুর। থ্যাংক ইউ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই কি পাখি নিয়ে আসছেন? লরি ভাই ভাই জি ভাই, লরি লরি। নাম কি লরি? লরি ভাই বয়স কতদিন এটার? ভাই বয়স 3 বছর 3 বছর। হ্যাঁ ডিম বাচ্চা করানো হয়েছে একবারও? না দিন বাচ্চা বাচ্চা করে না ভাই ডিম বাচ্চা করানো হয় না? না এটা কি আপনার নিজের বাসার পাখি? বাসা ভাই সুরক্ষা পাচ্ছি বাসার পাখি। ট্যাম্প করা ভাই? হাফ টাইম করে ভাই হাফ ট্যাম্প না? হ্যাঁ মেল না ফিমেল ভাই? সিঙ্গেল ফিমেল। হ্যাঁ দাম কত চাচ্ছেন? 18,000 18,000। মাশাআল্লাহ। ডিমও আছে রে এটা কি সিঙ্গেলই পালছেন না ভাই জোড়া ছিল? হ্যাঁ ভাই সিঙ্গেলই পালছেন নাকি জোড়া পাখি ছিল? সিঙ্গেল পাচ্ছি ভাই সিঙ্গেল সিঙ্গেল পালছেন না? ভাই মোবাইল নাম্বারটা বলেন। 019 019 73 73 হ্যাঁ 73 20 23 23 7323। তারপর 34 34 67 67। ঠিকানাটা? কত মার্কেট ওশান মার্কেট। থ্যাংক ইউ ভাই।